বর্তমান আধুনিক বিশ্বে যোগাযোগের নানা মাধ্যম থাকলেও পৃথিবীর এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছানোর জন্য সবচেয়ে দ্রুততর মাধ্যম হচ্ছে প্লেন বা বিমান, যার মাধ্যমে ভ্রমণ করা একদিকে যেমন আরামদায়ক তেমনি দ্রুত গতিসম্পন্ন। প্লেনের মাধ্যমে একদিনেরও কম সময়ের মধ্যে পৃথিবীর যে কোনো স্থানে ভ্রমণ করা যায়। আমরা অনেক সময় অবাক হয়ে ভাবতে থাকি বিমান কিভাবে আকাশে ভাসতে ভাসতে এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করতে পারে। গাড়ি যেমন এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হওয়ার জন্য কোনো চাকার মাধ্যমে মাটিতে ঘর্ষণের মাধ্যমে একদিক থেকে অন্যদিকে এগোতে থাকে, কিন্তু বিমান ইঞ্জিন বাতাসকে কাজে লাগিয়ে সামনের দিকে এগোতে থাকে। এখন প্রশ্ন হলো, বিমান কিভাবে সামনের দিকে চলতে পারে এবং কিভাবে কাজ করে বিমানের জেট ইঞ্জিন? জেট ইঞ্জিনে আমরা ফিজিক্যাল এনার্জিকে থার্স্টে কনভার্ট করি। এখন এই থার্স্ট শুনে অবাক হওয়ার কিছু নেই। থার্স্ট হলো ধাক্কা দেয় এমন এক শক্তি যার ইউনিট হলো কিলো নিউটন। আর এই থার্স্টে ব্যবহার করে বিমান যেমন আকাশে ওড়ে, ঠিক তেমনি রকেটও মহাকাশে যায়। কিন্তু রকেট ইঞ্জিনের কার্যপ্রণালী একটু ভিন্ন এবং এরোপ্লেনের কার্যপ্রণালী একটু ভিন্ন। এখন আপনার যদি রকেট ইঞ্জিনের কার্যপ্রণালী সম্পর্কে জানতে আগ্রহী হয়ে থাকে তাহলে কমেন্টে জানাতে পারেন। জেট ইঞ্জিনে ফিউলকে পোড়ানোর জন্য যে অক্সিজেন প্রয়োজন হয়, জেট ইঞ্জিনের ক্ষেত্রে সেটা বায়ুমণ্ডল থেকে নিতে পারে। বর্তমান আধুনিক সকল প্যাসেঞ্জার এবং মিলিটারি এয়ারক্রাফটগুলো জেট ইঞ্জিনের মাধ্যমে পরিচালিত হয়। আচ্ছা, একটু ভাবুন তো, একটি বেলুনের মধ্যে হাওয়া ভরে যদি তা ছেড়ে দেওয়া হয় তাহলে কি হবে? তাহলে বেলুনের হাওয়াটা নিচের দিকে বেরিয়ে যাবে ও বেলুনটি উপরের দিকে চলে যাবে। এটা কাজ করে নিউটনের থার্ড লকে কাজে লাগিয়ে, যা হলো প্রত্যেক ক্রিয়ারই একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া রয়েছে, মানে এভরি অ্যাকশন হ্যাজ এ ইকুয়াল অ্যান্ড অপোজিট রিয়াকশন। তো ঠিক এই থিওরিকে কাজে লাগিয়ে বিমান আকাশে ওড়ে। এরোপ্লেনের জেট ইঞ্জিন প্রচণ্ড শক্তির সাথে সামনের বাতাস টেনে পিছনের দিকে খুব জোরে ধাক্কা দিয়ে পাঠিয়ে দেয়, যার ফলে প্লেনটি সামনের দিকে এগোতে থাকে। বিমান যখন সামনের দিকে এগোতে থাকে, বিমানের ডানায় এয়ার হুইল সেলফের কারণে লিফটের শক্তি উৎপন্ন হয় এবং অবিকর্ষ বলের বিপরীতে ভাসতে ভাসতে সামনের দিকে এগোতে থাকে। চলুন এটা জেনে নেওয়া যাক জেট ইঞ্জিনের কাজ কি। সাধারণত জেট ইঞ্জিনের কাজ হলো সামনের বাতাসকে টেনে পিছনের দিকে ধাক্কা দিয়ে থার্স্ট উৎপন্ন করা, যাতে বিমান সামনের দিকে এগোতে পারে। জেট ইঞ্জিনে প্রধানত 4টি পার্ট থাকে। প্রথমে থাকে ইনটেক ফ্যান, তারপর থাকে কম্প্রেসর, তারপরে কম্বাসন চেম্বার এবং শেষে এক্সস্ট। এখন প্রশ্ন আসতে পারে, ইনটেক ফ্যানের কাজ কি? ইনটেক ফ্যানের কাজ হলো বাতাসকে বাইরে থেকে ইঞ্জিনের ভিতরে ঢুকানো। ইনটেক ফ্যানের সাহায্যে যে হাওয়াটা ভিতরে ঢোকে সেটা যায় পরের পজিশনে, মানে কম্প্রেশনের মধ্যে। এখন আবার কম্প্রেসর শুনে অবাক হওয়ার কিছু নেই। কম্প্রেসর এমন একটি ডিভাইস যেটা বাতাসকে সংকুচিত করে কোনো একটা ডিরেকশনে সেটাকে পাঠিয়ে দেয়। যেমন আপনারা দেখেছেন, কাঠের আগুন জ্বালানোর সময় যদি তা নিভে যায়, তা আবার পুনরায় জ্বালানোর জন্য কোনো একটা ফানেল দিয়ে তাতে বাতাস দেওয়া হয়। তার জন্য অনেকে আবার পাইপ ব্যবহার করে থাকে। ঠিক তেমনি কম্প্রেসরও ঠিক সেইভাবেই কাজ করে। অনেকটা বাতাস একসাথে কোনো জ্বলন্ত পদার্থের মধ্যে দিলে তার আগুনটা বেড়ে যায়, কারণ বাতাসের মধ্যে থাকে অক্সিজেন। তো এখন প্রশ্ন হলো, কিন্তু জেট ইঞ্জিনে বাতাসকে কম্প্রেশন করার কি দরকার? জেট ইঞ্জিনের কম্বাসন চেম্বারে জ্বালানি ফুয়েল থাকে এবং তা জ্বলতে থাকে। আর যখন তা জ্বলতে থাকে তখন অনেক পরিমাণে বাতাস সেখান দিয়ে পাস করাতে হয়, যাতে ফুয়েল ভালোভাবে জ্বলতে পারে এবং তার থেকে যতটা এনার্জি পাওয়া সম্ভব ততটা আমরা পেতে পারি। যদি কম্প্রেশন না হতো তাহলে কম্বাসন চেম্বারের মধ্যে ফুয়েলটা ধীরে ধীরে জ্বলতো, কিন্তু ফুয়েল ধীরে ধীরে জ্বললে তো আর কাজ চলবে না। কাজ চলার জন্য প্রচুর এনার্জি একসাথে পেতে হবে, আর তা পেতে হলে তার জন্য আপনাকে বাতাসকে একসাথে কম্প্রেস করে তা কম্বাসন চেম্বারে পাঠাতে হবে, যাতে বাতাসে থাকা অনেকটা অক্সিজেন একসাথে কম্বাসন চেম্বারে থাকা ফুয়েলের সাথে রিয়েক্ট করতে পারে এবং ফুয়েলকে সম্পূর্ণ জ্বালিয়ে তার মধ্যে থাকা যতটা পরিমাণ এনার্জি আছে তা পুরোপুরি ইউজ করা যেতে পারে। জেট ইঞ্জিনের ভেতর ফুয়েলটা জ্বলে যাওয়ার পর বাতাসটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায় এবং তার সাথে উৎপন্ন হয় বিভিন্ন ধরনের গ্যাস, এবং সর্বশেষে গ্যাস ও বাতাস এক্সস্ট দিয়ে বাইরে বেরিয়ে যায়। আর এভাবেই এরোপ্লেন সামনের দিকে এগোতে থাকে। কিন্তু এখানে এটাও মাথায় রাখতে হবে যে ইনটেকের সময় যতটা বাতাস ইঞ্জিনের মধ্যে প্রবেশ করেছে তার মাত্র 10 থেকে 50% ইঞ্জিনের কোর দিয়ে পাস করে, বাকি বাতাস ইঞ্জিনের বাইরে দিয়ে বাইপাস হয়ে যায়, যার ফলে ইঞ্জিন গরম হয় না ও বাতাস তাকে ঠান্ডা করে রাখে। এখন এখানে প্রশ্ন হলো, তাহলে এই ইনটেক ফ্যানকে কে ঘোরাচ্ছে? বাতাস ও গ্যাস যখন এক্সস্টের মাধ্যমে বাইরে বেরিয়ে যায় সেই সময় এক্সস্টের অংশে একটা টারবাইন লাগানো থাকে, যেটা বাতাসের প্রেসারে ঘুরতে থাকে, আর তার সাথে জুড়ে দেওয়া থাকে ইনটেক ফ্যানটাকে, যার ফলে ওই টারবাইনের সঙ্গে সঙ্গে ইনটেক ফ্যানটাও ঘুরতে থাকে। তো বন্ধুরা,
এই হলো জেট ইঞ্জিনের মূল ফিজিক্স। কিন্তু আপনার মনে কি এই বিষয়টি একবারও এসেছে যে ইনটেক ফ্যানটাকে ঘোরালেই কম্বাসন চেম্বার কাজ করবে, আর কম্বাসন চেম্বার কাজ করলেই এক্সজস্টের টারবাইন ঘুরবে, এবং টারবাইন ঘুরলেই আবার সেই ইনটেক ফ্যানটা ঘুরবে? কিন্তু এই কাজটি সম্পূর্ণ হওয়ার জন্য তো কোনো একটা অংশকে প্রথমে কাজ করতে হবে। তো এটাও একটা প্রশ্ন, তাহলে কি এই জেট ইঞ্জিনের ভিতর কোনো ব্যাটারি থাকে এর কোনো একটা অংশকে চালু করার জন্য? ইনটেক ফ্যান ও কম্প্রেসার এত পরিমাণে পাওয়ার কনজিউম করে যে একে কোনো ব্যাটারি দিয়ে চালানো সম্ভব না। এই জন্য জেট ইঞ্জিন চালানোর জন্য এরোপ্লেনের মধ্যে ব্যাটারি থাকে ঠিকই, কিন্তু ওই ব্যাটারি দিয়ে বিমানের পিছনে থাকা একটি ছোট জেট ইঞ্জিনকে চালানো হয়, যেটা খুবই অল্প সময়ের জন্যই চালানো হয়, যতক্ষণ না জেট ইঞ্জিন চালু হয়। তো বন্ধুরা, এই ছিল জেট ইঞ্জিনের বিস্তারিত। বন্ধুরা, আমি জানি এই ভিডিওটি দেখার পর আপনাদের মনে অনেক ধরনের প্রশ্ন আসতে পারে, যেমন এই জেট ইঞ্জিনের কার্যপ্রণালী যদি এত সহজ হয় তাহলে কেন সবাই এটা বানাতে পারে না? একে বানাতে গেলে কেন এত হাইটেক টেকনোলজি ব্যবহার করতে হয়? আর তার সাথে এই প্রশ্নটাও আসতে পারে যে রকেট ইঞ্জিন বা মিসাইলের ইঞ্জিন কিভাবে কাজ করে। তো বন্ধুরা, এই সমস্ত টপিক নিয়ে যদি ভিডিও পেতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার মতামত। আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, যাতে সবার আগে দেখতে পারেন আমাদের নতুন ভিডিওগুলো। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ স্ক্রিনে দেওয়া ভিডিওগুলো দেখতে পারেন।